হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটি হচ্ছে টিয়া পাখির বাচ্চাকে লালন পালন করা। বাসাতে নতুন অতিথি হিসেবে একটি টিয়া পাখির বাচ্চাকে নিয়ে আসলাম, যেটার বয়স 1 মাসের মতো প্রায়। এত ছোট বয়সে এটাকে পালন করতে হলে হাতে তুলে তাকে খাওয়াতে হবে। এখন দেখাবো কিভাবে খাওয়াবো। নিয়ে এসেছি টিয়া পাখির দোকানগুলো থেকে বুটের ছাতু বা টিয়া পাখির খাবার বললেও হয়, আর হালকা উষুম গরম পানি নিয়েছি একটা পাত্রে, নিয়েছি একটি চামচ, আর নিয়েছি সিরিজ, যেটার মাধ্যমে টিয়া পাখির বাচ্চাকে খাওয়াবো। তো প্রথমে ছোট্ট একটি হাঁড়িতে পানি একটু উষুম গরম করে নিলাম, একদম উষুম, যেটা খুব বেশি গরম না, হালকা হালকা উষুম আর কি। পানিটি নিয়ে প্রথমে একটি পাত্রে ঢালবো, এরপরে পাউডারটা মিশ্রণ করব, পরিমিত পাউডার নিয়ে। এরপরে টিয়া পাখির বাচ্চাকে খাওয়াবো। তো মিশ্রণ আমার হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমি একটি সিরিজের মাধ্যমে কিভাবে টিয়া পাখির বাচ্চাকে খাওয়াচ্ছি। সিরিজের মাথায় রাবারের মতো একটি ছোট্ট রাবার লাগিয়ে নিয়েছি, যেটাতে পাইপের মতো ছোট্ট রাবার লাগিয়ে নিয়েছি। পাইপটুকু পুরোটা পাখির মুখের মধ্যে দিয়ে হালকা হালকা করে পুশ করে এরপরে টিয়া পাখির বাচ্চাকে খাওয়াচ্ছি তার খাবারটি। এইভাবেই আজকের প্রথম দিনটা তাকে কয়েকবার খাওয়িয়ে শুরু করলাম। নেক্সট টাইম আবার ভিডিও দেব। আজকের মতো খোদা হাফেজ।